টিয়া পাখি কত করে বেছে মানে 800 টাকা কি জোড়া না পিস? 800 টাকা জোড়া যাচ্ছে এবং যার কাছে যত নেওয়া যায় বিভিন্ন টিয়া পাখি। চাচা কি বাচ্চা? আলেকজান্ডারের বাচ্চা, আলেকজান্ডারের বাচ্চা, অ্যালেক্সের বাচ্চা। কত করে বাচ্চা হচ্ছে? ফিস 8,000 টাকা। 8,000 টাকা ফিস। আর ওইটা কি? ময়না পাখি, শালিক শালিক। কত করে ব্যস্ত আছে? জোড়া 5,000। 5,000 টাকা জোড়া। আর এই জোড়া 800 জোড়া 800। এগুলো কার আপনার? লুট গেছে গা, লুট গেছে গা। হাওয়ায় দিয়ে গেছে কেন? আইতে আছে যদি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেছে। খুব সুন্দর সুন্দর পাখি। এটি কি কোনো বিক্রি হয়েছে না? কত করে এগুলো বিক্রি দিচ্ছে? 5,000 টাকা জোড়া। কত? জোড়া 500, জোড়া 500। জোড়া 500 টাকা। এই যে ভালো টিয়া আছে রে, কত বড় টিয়া কত করে আছে? 3,000 টাকা। আর এই যে উনিও কিনতে দেওয়া খুব সুন্দর পাখি। এটি আপনারা বলছে হাটে বিক্রি করে? আর দোকান আছে? হাটে বিক্রি করি, বাজারে, হাটে, ওয়ার্ডারে। এদিকে আরেকটা এগুলো যাবা, এগুলো 2500 টাকা জোড়া। এগুলো শৌখিন হিসাবে পাবে, মানে শৌখিন হিসাবে পাবে। আর এগুলো ছাড়লে কি চলে যাবে? 100%। আর এখানে অনেক সুন্দর সুন্দর পাখি। এটা কি পাখি? এটা লাভবার্ড। এটা কত জোড়া অবস্থা আছে? এই খাঁচারটা জোড়া পড়বে 5,500, এটা পড়বে 7,000, আর এটা পড়বে 8,000। এগুলো কি ডিম পারে? আমরা এখন একটা ময়না পাখি। এটার নাম কি? ময়না। এটা একটাই না? কত করে? 16,000 টাকা। এটি করে ভালো মানে? এটা 16,000 টাকা চাচ্ছে। আর এগুলো কি সবসময় আপনার কাছে পাওয়া যায়? সবসময় আছে? মাঝে এখানে আরো কিছু বাকি রয়েছে। ভাই কেমন আছেন? ভাইয়ের নামটা? ভাই আপনি তো অনেক কিছু বাকি থেকে বিক্রি করেন না? প্রতি হাটে বিক্রি করেন না? আপনাদের দোকান আছে? চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যতগুলো আছে সব আপনাদের? আচ্ছা, তো এটি কত জোড়া ব্যস্ত আছেন? 3,000 টাকা জোড়া। এটির নাম কি? যাবা। আর এটি এটি কত রিয়া? 800 টাকা জোড়া। আর এগুলা রানী। আর এছাড়া আপনার কাছে আরো খরগোশ আছে? রানী খরগোশ কত করে? 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া রানী খরগোশ। এটি কি বাচ্চা দিবে? বাচ্চা দিব এটা। আচ্ছা আচ্ছা, এটা 800 টাকা জোড়া। এটা 800। আচ্ছা আচ্ছা। আর এটি কি? এটা অস্ট্রেলিয়া গুগু। অস্ট্রেলিয়া গুগু। এটি কত জোড়া? 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। আর এই যে ক্যাট করতেছে এটির নাম কি? তিতি মুরগি। এটি কত টাকা? 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া। আর এখানে আরো আছে। এটি কি বলে? এটা বাচ্চা এটা এটি কত টাকা? 500 টাকা জোড়া। এটি হচ্ছে 500 টাকা জোড়া। আর এটি? এটা বাচ্চা। আচ্ছা, এগুলো তো আমরা দেখলাম না? তারপরে আরো ওই দিকে আবার আছে। ওটি কি বলে?
এটি কত রিয়া? এটি 600 টাকা জোড়া।